আসসালামু আলাইকুম। আপনারা যখন টাইস করবেন ওয়ালগুলো তো অবশ্যই ভিজাই নেবেন, একদিন আগে পিলারও ভিজাবেন, বাট পিলারে আপনারা সুন্দর করে চিপিং করবেন। তো দেখা যায় পাথরে ঢালাই দিলে পিলারগুলো কিন্তু অনেক মজবুত বা অনেক শক্ত হয়, যা আপনার হাতুড়ির মতো যেটা বাটসোলা বলে ওটা দিয়ে চিপিং করলে দেখা যায় চিপিংটা এরকম ভালো হয় না। তো এই যে গ্যান্ড্রিংয়ের মাধ্যমে আপনারা খুব সাবধানে 1.5 থেকে 2 ইঞ্চি পর পর যদি এরকম আস্তে আস্তে দাগ দেন তাহলে দেখবেন যে চিপিংগুলো অনেক সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।